আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক ডিয়ার ভিউয়ার্স। আমরা 11তম দিনের মতো চলে আসলাম আবার খামারে। এখন যেহেতু আসছি, এখন সকালে আর দুপুরে কি দিলাম সেই সম্পর্কে আপনাদের ধারণা দিব। আমরা আজকে সকালে ক্যালসিয়াম দিয়েছি। তার আগে আমরা গতকালকে আপনাদের দেখিয়েছিলাম, একটু আগে ভাগে পানি দিয়েছিলাম 1.5 লিটার করে, অর্থাৎ আমরা সম্পূর্ণ পানি দিয়েছিলাম 45 লিটার। তো 45 লিটার সকালে খেয়ে শেষ করে ফেলছে। আবার আমরা সকালে আবার 1.5 লিটার পানি দিয়েছি। মোটামুটি এখন একটু গরম পড়তেছে। গরমের সময় আমরা একটু পানিটার পরিমাণ বাড়াইলাম। আর যেহেতু মুরগি আস্তে আস্তে বড় হচ্ছে, তো খাবারের পরিমাণ আর পানির পরিমাণ আস্তে আস্তে বাড়বে। তো সকালে যেই ক্যালসিয়াম মিশানো পানি দিয়েছিলাম 45 লিটার, তো সেই ক্ষেত্রে 45 লিটার এখন প্রায় শেষ, অল্প কিছু কিছু পাত্রে কিছু কিছু আছে। তো আমরা এখন আবার 45 লিটারই পানি দিলাম। এটা থায়ামিন মিশায়ে রিবোথাই। এটার পিকচার আপনাদেরকে এর আগেও দেখানো হয়েছে। অ্যাট এ গ্লান্স আমাদের সকালে দিয়েছি ক্যালসিয়াম 45 লিটার পানিতে, 1 গ্রামে 1 লিটার পানিতে। আর আমরা দিয়েছি থায়ামিন অর্থাৎ রিবোথাই 1 গ্রাম 1 লিটার পানিতে। তবে আমরা পানির পরিমাণটা বাড়িয়েছি, খাবারের পরিমাণটাও আর একটু বাড়িয়েছি। পানির পরিমাণটা আমরা দিচ্ছি এখন 45 লিটার প্রতিবার। আজকে আমাদের আবার গরম, অনেক অতিরিক্ত গরম পড়তেছে। আপনাদের তো এর আগে জানানো হয়েছে আমাদের সম্পূর্ণ মুরগি ছিল 2520টা। তো আমাদের এই পর্যন্ত মোট 4টা মারা গেছে। আজকে 11তম দিন। যেহেতু 4টা মারা গেছে, তো এখন মোট আছে আমাদের 2516টা মুরগি। ওয়েলকাম ব্যাক। আমরা চলে আসলাম রাতের ভিডিও নিয়ে। রাতে আমরা জাস্ট মাল্টিভিটামিন মেগাভেট WF এর বাচ্চা এখন দেখতে পাচ্ছেন যে এই যে বর্তমান অবস্থা বাচ্চার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।